থেকে এই ড্রেসটা নিয়েছি। এটা হচ্ছে শীতল অ্যাসোসিয়েটের ওমেন ম্যাক্সি ড্রেসটা বেশ ভালো। আর আমার গ্রিন কালার নিয়েছে, এটা অনেকগুলো কালার পাবে। আমার তো কোয়ালিটিটাও ভালোই লাগলো আর দামও খুব কম। আমি এটা 429 টাকাতে পেয়েছি। তো তোমরা এটা ট্রাই করতে পারো, কোনো জায়গায় ঘুরতে গেলে বা বিচ সাইডেও পরতে পারো। দারুণ লাগছে। আমার তো এই কালারটা পছন্দ হয়েছে। এছাড়া তোমরা আরও 3-4টে কালার পেয়ে যাবে। খুব লাইট ওয়েট ড্রেসটা, সব রকম সাইজেরই অ্যাভেলেবেল। তোমরা মোটা রোগা কোনো ব্যাপার নেই, সবাই পরতে পারে। আর ড্রেসটা অনেকটা ঘেরও আছে। হাতার ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছে, ফ্লাফি টাইপ, মানে ঘটি হাতা মনে হয় এগুলোকে বলে। একটু পাতলা আছে, কিন্তু এখানটা দেখো, এখানে চেস্টের কাজটা বেশ মোটা করা, গার্ডার দেওয়া। এটা টাইট হয়ে বেশ বসে যাবে। আর এটা হচ্ছে ফুল ড্রেসটা, অনেকটাই লেন্থ, নিচটা এরকম গোল কাট, বেশ সুন্দর।